हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल, वेलकम टू ए न्यू ब्लॉग। आज के संडे और अभी एक स्नान कर एकटूखानी चुलटा आसलम, मुखे एकटूखानी व्हाइट गोल्ड जेल क्रीम जेटा यूज करी से अप्लाई कर लम। एक सूदूर करब को आगे ठाकुर प्रणाम करब, धूप दीप देव ठाकुर के टप कर। तो स्नान कर एसम्री तर ए काजगुल स्नान करारे सेगल कर चले जाब सोजा किचेने। तो आज के ब्लगटा मर्निंग स्टार्ट कर लम। आज के ब्लगटा सान्डे ब्लगटा बद दी ना, क्या सान्डे तो एक फ्री थी सरकम प्रेसार थे ना तर वही कारण तेल आगे चलो चले जाए किचने। एक ठाकुर के प्रणाम प्रणाम कर धूप दीप देखी नहीं। तो আমি এখন প্রথমে দুধটা বয়ল করে নেছি। এটা হচ্ছে একদম মর্নিং এ চলে আসে কাউ মিল্ক, তো সেটাকে আমি এখন বয়ল করছি। আর যেটা ফ্রিজে রাখা আছে কালকের, যেটা কালকের যে মিল্কটা ফ্রিজে রাখা আছে, তো সেটা দিয়ে আমি চা করে নেব। আর যেটা ফ্রেশ আজকের কাউ মিল্ক যেটা সকালে দিয়ে গেছে, তো বাড়িতে দিয়ে যায় সকালবেলা, তো সেই দুধটা দিয়ে ওদেরকে কনফ্লেক্স ভিজিয়ে দেব। तो दूध माँ बॉयल कर रेखे दे, तो आज के तो पुजो दीते चले गए ऊपर मंदिर पुजो दीचे, तो दूधा जाल दीची। तो यह जाल दीची देखते ही पा जो माँ और दूधा एरक फैटाय हाथा दिए राबू हाथा दिए एरक बार बार कर फैना कर फेटिए फेटिए दूधा जाल दे। ये ना कि दूधा जाल दी दूधा अनेक भलो थे, मैं फुल डे दूधा भलो थे, नष्ट हो जा सम्भावना थे ना, गरमे अनेक समय दूध नष्ट होते प्लस ये दूधटार टेस्टाओ बस भलो आसे। तो बाच्चारा एखन घूम थेके उठे गेछे, ओदेरके ब्राश कराते जाब, तो से कारण एखो कॉर्नफ्लेक्सटा भिजिए रखी। 10-15 मिनट भिजाते हैं कारण ये एकदम नरम हो जाए, एकदम फुटन तो दूधर मध्य कॉर्नफ्लेक्सटा भिजिए रखले 10-15 मिनटे कॉर्नफ्लेक्सटा भिजे एकदम सुंदर नरम हो जाए। ये बाच्चारा खेते पसंद कर, खेते कोनो असुविधाओ है ना, तो कारण ये खवई। तो ये एक ढाका दिए रखब एखन नरम हो जा, प्लस ये एक ठंडा जले बाटीगुलो आर कि जलर मध्य रेखे एक ठंडा कर निते हबे, नाहले तो खूब गरम देखते ही पाच्छ। तो अभी ठंडा कर फ्रिज थे जल बार कर। तो चाय एक आदा दी दिलाम। तो एमनिते मर्निंग ब्लैक टी टाइ खाई, तो आज के एकटूखानी मिल्क टी करछि, तो हजबैंड खाबे ना। तो आज के ब्रेकफास्ट देखते ही पाच्छो एकदम आलादा ब्रेकफास्ट। छातमुड़ी नहीं साथे नहीं एक करे पानतुआ, आमी आर मा खाबो छातमुड़ी, और एदिके हजबैंड खाबे चिड़े भेजानो। तो ओ बोलछे आमी छातमुड़ी खाबो ना, मिष्टिओ खाबो ना, तो चिड़े भेजानो नून दिए चीनी दिए और पातिलेबु दिए। तो आमरा एकसाथे ब्रेकफास्टटा करछि, एदिके आमी खाच्छि छातमुड़ी साथे पानतुआ, और ओदिके ओ खाच्छे चिड़े भेजानो नून दिए चीनी दिए पातिलेबु दिए। ओर एटा खेते कि जानि एत भालो लागे केन, तो खूब अनेक दिन पर ही खाच्चे, कारण आज के जेहेतु आमरा छातमुड़ी खाच्छि, तो ओके बोललाम तुम छातमुड़ी खेये नाओ, तो ओ बोलछे ना आमी छातमुड़ी खाबो ना, आमाके एकटु चिड़े भिजिए दाओ। ताई ओके चिड़े भिजिए दिएछि पातिलेबु चीनी दिए, एटा ओ खेते पछन्द करे। तो एखन आमी धुच्छी घाटकोल पाता बा खारकोल पाता, एरकम एकटाई हबे पाताटार नाम, कारण दु रकमई आमी जानी, कारण आमरा आगे बोलतम खारकोल पाता, तारपरे जानलाम एटा घाटकोल पाता। तो बुझतेई पारछो एटा कि पाता, एटार बाटा खाय आर खूबई टेस्टी, गरम भातेर साथे खेते बेश भालो लागे। तो आमी धुये निच्छि एकटु बेचे टेचे, तीनबार धुच्छी एई निये। तो एक बार देखिए दी ए पाता देखते कीरकम, गाचटा देखते कीरकम है, एरकम ही देखते हैं, एरकम मटीत हो
অনেকের বাড়িতেই হয়, কারো বাগান থাকলে, কারো জমি থাকলে, ছোটোখাটো বাগান টাগান থাকলে হয়ে থাকে। তো বেশ ভালো লাগে, টেস্টি। আমাদের বাড়িতেও আগে ছিল, আমাদের যখন বড় বাগান ছিল, তো সেটা এখন নেই, তো আমাদের বাড়িতেও আগে হতো, তো ছোটোবেলায় খুব খেতাম। এখন আমার মামার বাড়িতে প্রচুর আছে এগুলো, এমনকি মাসির বাড়িতেও আছে। আমি এগুলোকে ধুয়ে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি দু বাটি রেডি করে নিলাম, আমাদেরকে তো কিনেই নিতে হয়েছে সবজি এলার থেকে। সো আজকে অনেকদিন পর ইচ্ছা হলো একটু চানাচুর দিয়ে চা খাবো, তো সেই জন্য একটু চানাচুর নিলাম। এই চানাচুরে একদম ঝাল নেই, তার জন্যই নিলাম। হাজব্যান্ড দেখলে নিশ্চয়ই বকতো আমাকে। তো আজকে সকালে চা খাওয়া হয়নি, এখন একটু চা খাচ্ছি। তো হ্যাঁ, এদিকে বাচ্চারা স্নান করতে নেমে গেছে, তো ওরা জলে বসে খেলছে, তাহলে আজকে চা খেয়ে নিই। আর সকালবেলা চা খাইনি, সকালে ছাটু মুড়ি খেয়েছিলাম, একটা পান্তুয়া খেয়েছি, একটু মিষ্টি মিষ্টি খাওয়া হয়ে গেছে আজকে, ঠান্ডা জল খেয়েছি। তারপর ইচ্ছা করলো না যে গরম চা খাই, তো এখন একটু চা খাচ্ছি। চাটা করে রেখেছিলাম সকালে, গরম করে এখন খাচ্ছি, প্রায় এক ঘন্টা পর চা খাচ্ছি। ব্রেকফাস্ট করার মানে ছাতু মুড়ি খাওয়ার এক ঘন্টা পরে আমি চা খাচ্ছি। তো একটু চানাচুর নিয়েছি, মাখ কিছুটা চানাচুর দিয়ে দিয়েছি, আমার অল্প একটু নিয়েছি, একটু চানাচুর দিয়ে চা খাচ্ছি। যাই না কী রিয়াকশান হবে এর গরমের মধ্যে, খুব ইচ্ছা করলে তখন তোমার যাওয়া হবে, হোক গিয়ে। তো অনেকদিন পর চানাচুর দিয়ে চা খাচ্ছি, তারপরে গরমের মধ্যে। নিচে বসেছি, ফ্যান চলছে, সানে বসে খাচ্ছি। আর আমাকে কালকে চুলে অয়েল ম্যাসাজ করে চুলে শ্যাম্পু করতে হবে। এই গরমকালে না মানে মাথা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তো 3 দিন অন্তর অন্তর শ্যাম্পু করাটাই ভালো। আমার নাইটিগুলো পুরো নেতা হয়ে গেছিলো, বলতে গেলে একদম কর্মচার নেতা, মানে রং ফেড হয়ে গেছে। আর নরম কাপড় পরতে আরাম লাগে, তাও পরি। আর তার জন্য এখন খেতে হয় স্মুদি, ঠান্ডা শরবত, এসব চা খরদার না। আমি একটা খেয়েছি, আমার শিক্ষা হয়ে গেছে, আমার নিজেরই এখন মনে হচ্ছে চাটা ফেলে দিতে পারলে ভালো হয়, এত গরম লাগছে। একদম সকালবেলায় চা ঠিক আছে, ভালো লাগে খেতে, তখন ঠান্ডা ঠান্ডা থাকে। এরকম বেলা হয়ে গেলে এখন তো 10টা বেজে গেছে, 10টা সাড়ে 10টা বাজে। এই জিনিসগুলো কিন্তু 2 দিন আগে আনা হয়েছিল, তো সেগুলো এখন বলতে গেলে ইউজ করছি। একটা ওয়াইপস আনা হয়েছে ছেলের জন্য, আর এখানে একটা ফেস ওয়াশ, একটা ওয়াইপার, তো একটা পাউডার, এটা হচ্ছে বড়দের জন্য মানে আমাদের জন্য, রোমাঞ্চ পাউডার আকাঙ্ক্ষার, আর একটা হিমালয়ার পাউডার বাচ্চাদের জন্য। আর যে ফেস ওয়াশটা দেখলে, ওটা লোটাসের টিট্রি ফেস ওয়াশ, খুব ভালো, ওটা আমি ইউজ করি, আমরা সবাই ওই ফেস ওয়াশটা ইউজ করি, খুব ভালো, বিশেষ করে সামার সিজনের পক্ষে। আর এখানে কিছু জামাকাপড় আনা হয়েছে যেগুলো বাচ্চাদের জন্য, এই জামাকাপড়গুলো বাচ্চাদের পক্ষে খুব ভালো, বিশেষ করে এই গরমে। তো আমি প্রতি বছর ওদেরকে এরকম টাইপের জামাকাপড়, খুব গরম যখন পরে ওদেরকে আমি আদার্স কোনো মেটেরিয়াল মানে কোনো জামাকাপড় পরাই না, অন্য কোনো টাইপের, আমি ওদেরকে এরকম জামাকাপড়টাই পরাই। তো অলরেডি হয়তো তোমরা ব্লগে দেখেছো মিষ্টি পিঙ্ক কালারটা পরছে, তো আর হোয়াইট কালারের শার্টটা আমার ছেলের জন্য। তো হোয়াইটের উপর জামাকাপড় তো খুব ভালোই লাগে, কিন্তু মেনটেন করা মুশকিল। আর এখানে রয়েছে আরেকটা কালার, যে ক্রিম অরেঞ্জিস ক্রিম কালার, না কী বলবো কালারটা ঠিক বলতে পারছি না, খুব মিষ্টি কালারটা, তো এরকম আর কি দেখতে। দুটো করে এনেছে আপাতত, তো যদি আমার বলেছে আমার পছন্দ হয় তাহলে আরও দুটো করে নিয়ে আসবে। তো এরকম যে শার্টগুলো দেখছো হোয়াইটের উপরে প্রচুর পরিয়েছি, বলতে গেলে মিষ্টুকেও ছোটোবেলায় আমি এরকম শার্ট অনেক পরিয়েছি, তো ওকে তো বলতে গেলে বয়েজ ড্রেস বেশি পরিয়েছি, তো সেই কারণেই তো খুব সুন্দর দেখতে। আর এই জামাগুলো পরিপুরে আমি অভ্যস্ত হয়ে গেছি, মানে গরম আসলে এরকম টাইপের জামা মানে যতক্ষণ না আসবে আমার ভালো লাগে না, যে এই জামাগুলো ওদেরকে পরিয়ে আমার শান্তি লাগে,
খুব ভালো, কোনো স্কিনে র‍্যাশ বেরোবে না। স্কিন ভালো থাকলে বাচ্চারা গরমে অতটা কষ্ট পায় না, তো খুব ভালো এই জামাকাপড়গুলো। তো ওদিকে আনা হয়েছে আমার জন্য নাইটি, বললাম যে নাইটি আমার নেতা হয়ে গেছিলো, তো নাইটি আনবে। তো তিনখানা নাইটি নিয়ে এসছে, বলছে তুমি দুটো বল, দরকার হলে পছন্দ করে দুটো রেখে দাও, একটা রিটার্ন করে দিচ্ছি না হলে। তো আমি ভাবছি একটা রাখবো, তো ও বলছে দুটো রেখে দাও। এই ব্ল্যাক আর একটা রয়েছে ব্ল্যাক আর রেডের উপরে, আর একটা রয়েছে গ্রিন আর ব্ল্যাকের উপরে, আর একটা রয়েছে অরেঞ্জ আর ব্ল্যাকের উপরে। তো এটাও বিশেষ পছন্দ করে এনেছে, বলছে এটা তোমাকে শ্যুট করবে, এটা তুমি রাখো। তো আমি দেখছি, ভাবছি গ্রিনটা রাখবো কি রাখবো না, কারণ রেডটা তো আমি রাখবো না, অরেঞ্জটা আমি রাখবো, এটা আমারও পছন্দ। তো ওকে বলেছিলাম একটু শর্টের মধ্যে আনতে, তো একদম লংয়ের মধ্যে নাইটি নিয়ে এসছে। তো একদম জামাকাপড়ের সত্যি একদম লকডাউনের বাজারে জামাকাপড়ের অভাব পড়ে গেছিলো, বলতে গেলে মনে হচ্ছিলো কিছুই নেই। আমি দেখতে পাচ্ছিলে যে ব্লগেও তোমরা দেখছিলে একই নাইটি ঘুরিয়ে ফিরিয়ে পড়ছি, তো সেই কারণেও নিয়ে এসছে। আর নাইটি পরে ব্লগ করতে অত ভালো লাগে না, কিন্তু কি করব, গরমকালে নাইটি ছাড়া উপায়ও নেই। তো এর মধ্যে কিছু কাজ করতে হবে, আমাকে গলাটা অনেক বড়, সেটাকে একটু ছোটো করে নেবো, প্লাস ঝুলটা অনেক বড়, সেটাকে একটু ছোটো করে নেবো, সেলাই করে নেবো। তার এখানে রয়েছে মার জিনিস, মা ব্লাউজ আনা হয়েছে দুটো, ব্যাস এই আনা হয়েছে। তো একটু আগে যে জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তারই মধ্যে দুটো জিনিস এখন ফেরত দিয়ে দিচ্ছি। তো হাজবেন্ড যাচ্ছে দোকানে, তো দোকান তো এখন জানোই বেশিক্ষণ খোলা থাকে না, 12টা অবধি খোলা থাকে, তো যাচ্ছে, তো ফেরত দেবে, তারপরে নিজস্ব কিছু কাজ সেরে আসবে। দেখতেই পাচ্ছ আমি কিরকম ঘামছি, নিজেকে অসুস্থ অসুস্থ লাগছে, এত ঘাম হচ্ছে। তো এখন ভেন্ডিটা মানে ভেন্ডিটা রেডি করবো, আজকে ভেন্ডিটা করবো, ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাবে। ভেন্ডিটা হবে সাথে হবে এই খাটকল, এই খাটকল বলে না খারকল বলে আমি ঠিক জানি না, আমি ছোটোবেলায় শুনেছিলাম খারকল বলে, বাট কেউ কেউ আবার ঘাটকল বলে। তো যাই হোক হবে, খুবই টেস্টি হয় এই পাতাটা, তো এটা বাটা হবে আজকে। আর ভেন্ডিটা ধুচ্ছি আমি এখন, ভেন্ডিটা রেডি করছি। এই যে ভেন্ডি, ভেন্ডিগুলো আর নষ্ট হয়ে যাচ্ছিল, ভেন্ডিটা আজকে আমি ভেন্ডিটা গোটা গোটা ভেন্ডিতে ভাজা হয় না, মশলা ভেন্ডি যেটাকে বলে, তো সেরকমই ভাজাটা করবো। ভেন্ডিটা আমি আগে রেডি করে নিই। তো আজকে রান্না যা করব সব রেডি করলাম। এদিকে দেখো ভেন্ডি মশলার জন্য ভেন্ডিটাকে আমি এভাবে কেটেছি, মাঝখান থেকে একটু চিরে নিয়েছি ছোটো ছোটো করে, ছোটো ছোটো ভেন্ডিগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, আর যেগুলো একটু বড় মাঝখান থেকে কেটে নিয়ে তারপরে আবার একটু চিরে নিয়েছি। আর এদিকে পটলটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে আলুটাকে এভাবে কেটেছি, আর এদিকে এই ঘাটকল পাতাটাকে একটুখানি কেটে নিতে হবে। তো পটল আলুর ডালনা রেডি হয়ে গেছে। তো আজকের পটলের তরকারি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম না, তো এখন বানাবো ঘাটকল পাতা বাটা। তো দেখো আমি ঘাটকল পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে বেছে এভাবে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেশি করে কাঁচা লঙ্কা, 6টা 7টা মতো কাঁচা লঙ্কা, একটু ভাজা বাদাম, শুকনো খোলায় ভাজা যে বাদামগুলো থাকে সেগুলো ঘরেই ভাজা, একটু হিং, আর একটু নিয়েছি কালো জিরে, ব্যাস। এবার দেখতে থাকো কীভাবে বানাচ্ছি। সো কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াই এখন গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। তো
তেলটা অল্প পরিমাণে দিলাম, এক চামচ মতো তেল দিলাম, বড় চামচের এক চামচ, বেশি একটা তেল লাগে না বাটনা করতে। তো তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে, আর দেবো একটুখানি হিং। তো তোমরা যারা রসুন খাও রসুন দিতে পারো, তো আমার ঘরে তো রসুনটা চলে না। তো দিয়ে দিলাম হিং, এবার দিয়ে দেবো পাতাগুলো, সব দিয়ে দেবো। একটু ভেজে নিতে হবে, এই পাতাগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হয়। আর এই পাতায় অনেক সময় না একটু গলা ধরতে পারে, মানে গলাটা ইচিং হতে পারে হালকা, তো সেই কারণে এর মধ্যে লঙ্কাটা একটু বেশি দেওয়াটাই ভালো। যদি তোমরা ঝাল খেতে ভালোবাসো বা ঝাল খেতে পারো, তাহলে লঙ্কাটা একটু বেশি দেবে, তাহলে ভালো হবে। এটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। একটু নুন দেবো, একটু হলুদ দেবো, হলুদটা না দিলেও চলে, আমি হলুদ দিচ্ছি না, তো তোমরা চাইলে একটু দিতে পারো। তো আমি শুধু কাঁচা লঙ্কাগুলো এবার দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো একটুখানি নুন, দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু ভালো করে ভেজে নিতে হয়। আর এর মধ্যে আমি ভাজা বাদামটাও দিয়ে দেবো। তো নুন দিয়ে দিলাম, এবার ভেজে নিচ্ছি। তো ভাজাটা এবার আমার রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। ভাজাটা ঠিক এই রকম দেখতে হবে, বেশ ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু এটা একটুখানি গলা ধরতে পারে, লঙ্কাটা একটু বেশি দিলে ভালো হবে। তো এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। তো গ্রাইন্ডারে আমি পেস্ট করব। তো রেডি হয়ে গেছে ঘাটকোল পাতা বাটা। তোমরা চাইলে এটাকে আবার একটু কড়াইতে টেলে নিতে পারো, মানে কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে এটাকে আর একটুখানি মানে শুকিয়ে নিতে পারো, একটু ভেজে নিতে পারো আঠা আঠা করে। তো সেটা আমি আর করলাম না, যেহেতু আমি আগেই পাতাটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। তো এটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এইরকমই রাইস দিয়ে, গরম রাইসের সাথে এটা খেতে খুব ভালো লাগে। তো এইরকম দেখতে হয়, খুব টেস্টি। তো ব্লগটা আমি এখানে এন্ড করলাম। যদি আমার এই ব্লগটা পছন্দ হয়, অবশ্যই করি একটা লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।